हेलो बंधुरा केमन आज सबाई बड़े मत आज के नतुन वीडियो चले आसलम बंधुरा आज के वीडियोते हमें तुम्हारे आनारबाजी तैरी देखा बंधुरा आनारबाजीगुलो विभिन्न अनुष्ठने विवाहबाड़ी विभिन्न जन्मदिन बाजीगुल्लो व्यवहार करा बाजीगुल्लो व्यवहार करार्ज में बाजीगुल्लो बजार के कहते हैं बंधुरा जरा ग्रामे बस करी ग्रामे बजारे क्योंकि आनारबाजीगुल्लो पाव जाए ना तो क्यी करते हैं यूला के शहर ते कहते हैं बंधुरा आज के तुम्हारे शिखा जो आनार बाजीगुलो तुम्हारा बाड़ीते बस क्यों खूब सहजे तैरी करते पारबे बंधुरा आज के तुम्हारे शेखाबो जे क्यों ये फायर बक्सर जो बारूदगुलो आछे ए बारूदगुलो दिए क्यों खूब सहजे ये आनारबाजीगुलो तैरी करते पारबे तो बंधुरा तार जोन्नो कि करते होबे आजकेर ए भिडियोटी तुम्हारे प्रथम थेके शेष पर्यन्त खूब मनोयोग सहकारे देखते होबे ताहले किन्तु तुम्हारा ये आनारबाजीगुलो बाड़ीते बस खूब सहजे तैरी करे निते पारबे सो गाइस जरा एखोनो ये चैनलटिके सबसक्राइब करनि एबं मजार मजार एबं इंटरेस्टिंग भिडियो पेते तारा अवश्यई निच थेके चैनलटि सबसक्राइब करे पाशे थाका बेल बाटनटि बाजिये दाओ सो गाइस चलो आजकेर ए भिडियोटि शुरू करा जाक प्रथम आनारबाजीटार जो एक बड़ी तैरि करते हुए तो बड़ी तैरि करार्जन एम एक बलि पेपर नहीं बलि पेपर दिए ये आनारबाजीटार जो एक बड़ी तैरिब तो देखते पाच हमारे ये आनारबाजीटार जो एक बडी हमारे तैरि कर नहीं अटकाते तो ये अटकानों सोफा ग्लोटा यूज करब एन सोफा ग्लोटा दिए ये अटकिए दीब तो देखते पाच्छ जे आमादेर ए आनारबाजीटार जोन्नो आमी एमन करे एकटा बडी आमरा तैरि करे नियेछि तो ओई बडी एकटु बड़ो हये जाबे तो तार जोन्नो आमादेर एइटाके एकटु केटे एकटु छोटो करते होबे तो एखन आमरा कि करबो एकटि केचिर साहाज्ये एटाके केटे एकटु छोटो करे देब देखते पाच्छ जे एटाके आमरा केटे छोटो करे नियेछि एखन आमादेर एटार पिछनेर चारटा बंद करते होबे तो एटा बंद करार जोन्नो आमि एमन एकटु पेपारेर टुकड़ा नियेछि एखन आमरा ए पेपारटाके एटार माप मतो आमरा एखन केटे नेब तो देखते पाच्छ जे एटाके आमरा एभावे केटे नियेछि तो ठीक सेम भावे आमि एमन करे दुइटा केटे नियेछि तो दुइटा काटार कारण हलो जाते एटा एकटु शक्त हय बंधुरा एखन आमरा एटाके एटार पिछने एखन लागिये देब तो ठीक सेम भावे आमरा दुइटाके एकई भावे आमरा एटार माझे लागिये देब देखते पाच्छ जे आमरा एटाके एखाने भालोभावे आटके दिएछि एखन जाते एटा एखान थेके ना छुटे जाए तो तार जोन्नो आमि एखाने एकटु सोफा ग्लो लागिये देब जाते एटा एखाने शक्त करे लेगे थाके तो देखते पाच्छ जे आमादेर एई आनारबाजीटार बडिटा तैरि करा हये गेछे तो एखन आमरा जे आनारबाजीटार भितरे जे मशलागुलो देब चलो एखन एई मशलागुलो तैरि करा जाक बंधुरा एखन आमादेर एगुला तैरि करार जोन्नो आमादेर एमन किछु डैशलाइट बक्सेर प्रयोजन होबे एखन आमरा कि करब ए डैशलाइट बक्सेर जे बारूदगुलो आछे एटार जे लाल अंशेर बारूदगुलो आछे एखन आमरा ए बारूदगुलोके बेर करे नेब एखन आमादेरके ए बारूदगुलोके बेर करते होबे तो ए बारूदगुलोके बेर करार जोन्नो आमि ए प्लास्टा यूज करब बंधुरा ए प्लास्टा दिये किन्तु खूब सहजेई ए काठि थेके ए बारूदगुलो बेर करा जाय तो तार जोन्नो आमि ए प्लास्टा नियेछि एखन आमरा ए प्लास्टा दिये किछु बारूद एटा थेके बेर करे नेब देखते पाच्छ जे आमरा अनेकगुलो बारूदई किन्तु आमरा ए डैशलाइट बक्स थेके बेर करे नियेछि एखन आमरा आरेकटु एमन बारूद नियेछि तो ए बारूदगुलो नियेछि आमि जे चकलेट बाजीगुलो आछे ये बाजीगुला थेके आमि ए बारूदगुला बेर करे नियेछि तो चाइले तोमरा एटा निते पारो नाओ निते पारो तो आमार काछे आछिलो तो तार जोन्नो आमि ए बारूदगुला नियेछि এখন আমাদের এই আনারবাজিটা তৈরি করার জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা সেটা হলো এই তারাবাতি এখন আমরা এই তারাবাতিগুলো দিয়ে কিন্তু আমাদের এই আনারবাজিটা তৈরি করব এই তারাবাতি দিয়ে কিন্তু এই আনারবাজিটা তৈরি হবে বন্ধুরা এখন আমরা কি করব এই তারাবাতিগুলোর কিছু বারুদ এখন আমরা এটা থেকে বের করে নেব
আমরা যে ফায়ারবক্স থেকে বারুদগুলো নিয়েছিলাম এখন এই বারুদগুলোকে গুঁড়া করতে হবে। তো এই গুঁড়া করার জন্য আমি এমন একটি পাইপ নিয়েছি। এখন আমরা এই পাইপটা দিয়ে এই বারুদগুলোকে একটু গুঁড়া করে নেব। বন্ধুরা এখন আমাদের এই আনাবাজিটার জন্য একটা ফিউজ তৈরি করতে হবে। তো এই ফিউজটা তৈরি করার জন্য আমি একটা পেপার নিয়েছি। বন্ধুরা এখন আমরা এই পেপারটাকে একটা ছোট ফাইবের মতো তৈরি করে নেব। দেখতে পাচ্ছ যে আমরা এই পেপারটা দিয়ে কিন্তু একটা ফাইবের মতো তৈরি করেছি। এখন আমাদেরকে এই ফাইবের ভিতরে আমাদের এই বারুদগুলোকে ঢোকাতে হবে। তো আমরা সম্পূর্ণ ফাইবটা এই বারুদগুলা দিয়ে ভরে দেব। তো তার আগে আমাদের এই এই ফাইবটার একটা মাথা বন্ধ করতে হবে যাতে আমাদের এই বারুদগুলো না পড়ে যায়। তো এখন আমরা কিছু বারুদ দিয়ে তারপর এটার মাঝে একটু সোফাগুলো লাগিয়ে দেবো যাতে এটার ভিতরে যে আমরা বারুদগুলা ভরবো যাতে এখানে না পড়ে যায়। তো তার জন্য এখান দিয়ে একটা পাশ বন্ধ করে দেব। বন্ধুরা এখন আমরা কী করব, এটাটা সম্পূর্ণটা আমরা এই বারুদটা দিয়ে ভরে দেব। তো দেখতে পাচ্ছ যে আমাদের এই ফিউজটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। তো এই ফিউজটা আমি কেন নিয়েছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে যে আমাদের এই ফিউজটা কী কাজে আসে। বন্ধুরা আমাদের যে তারাবাতের বারুদগুলো আছে এখন কী করতে হবে, আমাদের এই বারুদগুলোকে একটু গোড়া করতে হবে। তো আমরা এখন আমার এই বারুদগুলোকে একটু গোড়া করে দেবো। বন্ধুরা এখন আমরা এই পাইপটার সাহায্যে বারুদগুলোকে গোড়া করব। তো দেখতে পাচ্ছ যে আমাদের তারাবাতের বারুদগুলোকে আমরা ভালোভাবে গোড়া করে নিয়েছি। এখন আমাদের যে চকলেট বা যে বারুদগুলো আছে এই বারুদগুলোকেও এটার সাথে মিক্সড করে দেব। বন্ধুরা এখন আমাদের যে আমরা ফায়ার বক্স থেকে যে বারুদগুলো নিয়েছিলাম এখন আমরা এই বারুদগুলোকেও সম্পূর্ণটা তিনটা বারুদ একসাথে মিক্সড করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা তিনটা বারুদ কিন্তু একসাথে মিক্সড করে দিয়েছি। এখন আমাদেরকে এই আনার বাজে যে বড়িটা আমরা তৈরি করেছিলাম এখন আমাদের এই বড়িটা একটু উপরে অংশ কেটে দেব যাতে এই বারুদগুলোকে এটার ভিতর ঢোকাতে পারে। দেখতে পাচ্ছ যে আমরা উপরে অংশটুকু কেটে নিয়েছি। এখন আমরা কী করবো, এই বারুদগুলোকে সম্পূর্ণ বারুদগুলো এটার ভিতর ঢুকিয়ে দেব। আমাদের কাছে যে বারুদগুলো ছিল সম্পূর্ণ বারুদগুলো কিন্তু আমরা এটার ভিতর ঢুকিয়ে দিয়েছি। তো এখন আমরা কী করব, আমাদের যে ফিউজটা আমরা তৈরি করেছিলাম এখন আমরা এই ফিউজটাকে এটার ভিতরে ঢুকিয়ে দেব। তো এই ফিউজটা ঢুকানোর কারণ হলো যাতে এটার ভিতরে আমরা ভালোভাবে আগুনটা দিতে পারি। তো তার জন্য আমরা এই ফিউজটা তৈরি করেছিলাম। এখন আমরা এই ফিউজের মাঝে যদি আগুন দিই তাহলে কিন্তু এটার ভিতরে আগুন যাবে আর তারপর আমাদের এই তারাবাতিটা ঠিকঠাকভাবে কাজ করবে। তো বন্ধুরা এখন আমরা কী করবো, আমাদের এখন আমরা এটার মাঝে একটু সোফাগুলো লাগিয়ে দেবো যাতে এই ফিউজটা এখানে ভালোভাবে লেগে থাকে। বন্ধুরা আমাদের এই আনাবাজিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে কত সহজে কিন্তু চাইলে আমরা বাড়িতে বসে আমাদের এই আনাবাজিটা আমরা তৈরি করে নিতে পারবো। বন্ধুরা এটার উপরে একটু সাদা পেপার লাগিয়ে দিয়েছে যাতে এটা একটু সুন্দর দেখা যায়। আর বন্ধুরা এটার উপরে এখন আমরা একটু ট্যাপ লাগিয়ে দেবো যাতে এটারও শক্ত হয় যাতে এটা না ছুটে যেতে পারে। তো তার জন্য এটার উপরে একটু ট্যাপ লাগিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের এই আনাবাজিটা আমরা কত সহজেই বাড়িতে বসেই তৈরি করে নিয়েছি। তো চাইলে তোমরা এটা বাড়িতে বসেই কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা চলো এখন দেখি যে আমাদের এই আনাবাজিটা ঠিকঠাকভাবে কাজ করে কি না।
বন্ধুরা আজকে আমাদের এই আনারবাজি ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আজকে এই ভিডিওটি যদি তোমাদের কিছুটা ভালো লাগে তাহলে অবশ্যই আজকে এই ভিডিওতে একটি লাইক দিবে। আর বন্ধুরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। সো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।